আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি নুসরাত বৃষ্টি আর এটা আমার প্রথম ব্লগ। আজকে আমি আলু দিয়ে একটা রেসিপি বানাবো যার নাম হচ্ছে ফ্রাইড পটেটো স্লাইস। চলুন শুরু করি। আর এই রেসিপিতে যা যা লাগবে সব উপকরণ ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।